হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করবো বলো তো? ভিডিও শেয়ার করবো, মানে কি আনতে আসছি, কি বলবো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো ফ্রেন্ডস, লভিটে রিচ ফ্রুট নাট, মানে লভিটে রিচ ফ্রুট নাট তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। এর সাথে সাথে যেটা শেয়ার করবো ফ্রেন্ডস, আর সেটা হলো ক্যাডবেরি নাটিস। দুটো টেস্টই বলবো। আম বলছে কি পাপার জন্য না, আমরা নিশ্চয়ই রাখবো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, তোমাদের আগে আমি দেখাচ্ছি লভিটের চকলেটটা। দেখো, ওকে ওকে ওকে, পুরো ফ্রুটের স্মেল আসছে, মানে ড্রাই ফ্রুটসের যেই স্মেলটা আসে না ফ্রেন্ডস, ঠিক সেরকম স্মেল আসছে। চকলেটটা অ্যাকচুয়ালি কীরকম নো, চকলেটটা দেখতে ঠিক এরকম ফ্রেন্ডস। বলছে এটা কি হার্ট শেপের? হার্ট, আমি বললাম না, এটা হার্ট শেপের না, এটা মোদক শেপের। তো চলো আমি মামকে একটুখানি জাস্ট ভেঙে দিই কেমন খেতে, তারপর আমি বলছি। ভদ্রভাবে খাবো ফ্রেন্ডস। তোমাদের যদি দেখাতে পারি, সত্যি এর মধ্যে কিন্তু ড্রাই ফ্রুটস আছে, ঠিক আছে? মানে আমার যতদূর মনে হচ্ছে বাদাম আর কিশমিশ। তো আমি একটা বাইট দিই, তারপর বলছি। পুরোপুরি অন্যরকম খেতে ফ্রেন্ডস, টেস্টটা তোমরা বুঝতেই পারবে। ড্রাই ফ্রুটসগুলো পুরো মুখে পড়বে ফ্রেন্ডস, আর এর রিচ ফ্রুট নাট। এরপর যেটা শেয়ার করবো ফ্রেন্ডস, সেটা হলো ক্যাডবেরি নাটিস, ঠিক আছে ফ্রেন্ডস? এটা দেখতে এরকম, মানে আগের বারে যেরকম ব্লুবেরি ক্যান্ডিগুলো দেখেছিলাম, চকলেটগুলো, এটা ক্যাডবেরি। এটা টোটাল ফ্রেন্ডস আমি যে দেখছি 11টা আছে ফ্রেন্ডস, 11। তো চলো কেমন খেতে ফ্রেন্ডস, নাটিস কেমন খেতে আমি ভীষণ ক্রাঞ্চি ফ্রেন্ডস। যারা ভীষণ মিষ্টি খেতে ভালোবাসো না, তাদের জন্য এটা পারফেক্ট। এটা যখন তোমরা বাইট দেবে ফ্রেন্ড, মনে হবে একটা চিনি চকলেট কোটিংয়ে দিয়ে তোমরা মুখে দিচ্ছ। টেস্টটা ঠিকই আছে, বাট একটু বেশ মিষ্টি আছে। আর সাইজটা তোমাদের দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, দেখো এটা হলো নাটিস ক্যাডবেরি। মাম একটা অর্ধেক কামড়া, আমি ভেতরটা দেখা দিই, অর্ধেক কামড়া ফ্রেন্ডস। ভেতরটা দেখো, ভীষণ ক্রাঞ্চি, মানে একটু দাঁতের জোর লাগবে, বুঝতে পারছো তো? একটু বাইট দিতে গেলে ভীষণ ক্রাঞ্চি। যে লেয়ারটা সেটা কিন্তু চকলেটের, আর লাভিটের যেই চকলেটটা রিচ ফ্রুটের, এটা টেস্ট টোটালি অন্যরকম, পুরোপুরি অন্যরকম। এটা নাট আর ড্রাই ফ্রুট খাচ্ছ তোমার মনে হবে। তো আমি তো তোমাদের বলেইছিলাম ফ্রেন্ডস, আমি যা যা জিনিস নেবো কিনবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। চলো টাটা।